আমি তরমুজ ক্যান্ডি, ম্যাডাম আমাকে কিভাবে তাদের বাড়িতে নিয়ে আসলো? আমি এক্ষুনি এইখান থেকে তরমুজওয়ালা ক্যান্ডি গুলো নিয়ে নেই। আরে বাপরে বাপ, এই ম্যাডাম মনে হয় আমাকে কিনা ফেলাইছে। এই তুই চুপ থাক, আমার বান্ধবীর প্রিয় খাবার হচ্ছে তরমুজ ক্যান্ডি। আরে বাপরে বাপ, তাই নাকি? তুমি আমাকে তোমার বান্ধবীর কাছে দিবে? আরে হ্যাঁ রে হ্যাঁ, আমার বান্ধবী খুবই রাক্ষস, শুধু খায় আর খা। আরে বাপরে বাপ, তাহলে তো খুবই খারাপ হইবো। আমারে নিয়ে যাইয়েন না, আমারে নিয়ে যাইয়েন না। না না, এখন হইব না, আজকে তোকে আমি নিয়ে যাইবই। আরে আরে সত্যি নিয়ে যাচ্ছে। এই বান্ধবী নে তোর প্রিয় ক্যান্ডি। এই ম্যাডাম আমার সাথে একটু খেলা করেন। আরে আরে ম্যাডাম আমাকে খুলতেছেন কেন? আরে ম্যাডাম আমাকে ঢেলে দিলেন কেন? কারণ আজকে আমি অনেক বেশি ক্ষুধার্ত, তোকে খেয়ে ক্ষুধা মিটাইবো। আরে বাপরে বাপ, ম্যাডাম তো আমার সত্যি সত্যি খেয়ে ফেলতেছে। তোমরা লাইক করে দিয়ে কমেন্টে হাসার ইমোজি দিয়ে যাও।